কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও এবার প্রবল গতির বেগ নিয়ে বাংলার বুকে আছড়ে পড়তে চলেছে ভারী বৃষ্টি। অবশেষে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। এবার প্রবল গতির বেগ নিয়ে বাংলার দিকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। এইমাত্র আবহাওয়া দপ্তরের তরফে পাওয়া খবর অনুযায়ী বঙ্গোপসাগরে অবস্থান করেছে একটি গভীর নিম্নচাপ, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকতে শুরু করেছে রাজ্যে। এই নিম্নচাপের ফলে আবহাওয়ায় ঠিক কতটা বদল হতে পারে, এছাড়াও আগামী 3 থেকে 4 দিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলায় তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চাষি বন্ধুরা সতর্ক থাকবেন নাকি নিশ্চিন্তে থাকবেন, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আবহাওয়া দপ্তরে জানাচ্ছে এই মুহূর্তে উত্তরপ্রদেশের উপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে রাজ্যে। এছাড়াও পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রার ফলে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত এক ধাক্কায় কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আজ এবং আগামী 3 দিন পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিমি বেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যেতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হাওড়া, মুর্শিদাবাদ জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়াতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামীকাল ঢাকা, রাজশাহী, খুলনা, রংপুর, খুলনা বিভাগের মৃদু তাপপ্রবাহের সম্ভাবনা থাকলেও আগামী 2 দিন এই 8টি বিভাগের কিছু কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমন সব ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।